আপনারা দেখছেন মিঠির গল্পঘর। আজকের গল্প বকুল ফুলের ম্যাজিক। সবুজপুর গ্রামের দুই বন্ধু আকাশ আর তুলি। স্কুলের বকুল গাছটাকে সবাই বলে ম্যাজিক গাছ, কারণ মনে কিছু আশা করলেই টুপ করে মাথায় একটা ফুল পড়ে। কি ভাবছিস তুলি? কিছু না, আজ ড্রয়িং এ ফার্স্ট হলে দারুণ চকলেট বক্স আর মেডেল পাবো আকাশ। তুই পাবি তুলি, দেখিস। এই দেখো আকাশ, ম্যাজিক ফুল। ক্লাস শুরু হওয়ার পর দিদিমণি ব্ল্যাকবোর্ডে আজকের প্রতিযোগিতার বিষয়ে লিখে দিলেন, তোমার প্রিয় কোনো দৃশ্য। আকাশ চোখ বন্ধ করে মনে মনে তুলির জেতার প্রার্থনা করল। হে বকুল গাছ, তোমার ম্যাজিক দেখাও, তুলি যেন এই কম্পিটিশন জেতে, নালেও খুব কষ্ট পাবে। ঠিক তখনই ক্লাসের জানলা দিয়ে একটা বকুল ফুল উড়ে এসে আকাশের বেঞ্চে পড়ল। আরে, এই বকুল ফুলটা এখানে কি করে এলো? একটু আগেও তো এটা ছিল না। আমি মনে মনে প্রার্থনা করলাম বলে কি? বাহ, দারুণ তো। তবে কি সত্যি বকুল গাছ ম্যাজিক জানে? কে জানে বাবা। ঘোষণা শোনা মাত্রই ক্লাসে সবাই যার যার মতো করে খাতা পেন্সিল নিয়ে ছবি আঁকা শুরু করে দিল। কেউ ড্রয়িং খাতা বের করতে ব্যস্ত, তো কেউ রঙের বাক্স গোছাতে। পুরো ক্লাসে একটা মৃদু গুঞ্জন আর তুমুল ব্যস্ততা। প্রত্যেকেই মগ্ন হয়ে উঠল নিজের কল্পনার জগৎকে খাতায় ফুটিয়ে তুলতে। কেউ হয়তো পেন্সিলের হালকা টানে নদীর ধার আঁকছে, কেউ আবার ব্যস্ত আকাশে মেঘের রং ছড়াতে। এর মাঝেই ম্যাডাম ক্লাসের প্রতিটি বেঞ্চের পাশ দিয়ে ঘুরে ঘুরে দেখছেন কে কেমন আঁকছে। কারো ছবির প্রশংসা করছেন, আবার কাউকে একটু বুঝিয়ে দিচ্ছেন। সব মিলিয়ে ক্লাসরুমটা যেন একটা ছোট্ট শিল্পীর দল আর রঙের দুনিয়া হয়ে উঠেছে। এদিকে আমাদের আকাশ আর তুলিও মন দিয়ে ছবি আঁকতে শুরু করেছে। আকাশ এঁকেছে তার পছন্দের পাহাড়, নদী, ঝাউ গাছ, আর তুলি এঁকেছে তাদের স্কুল আর ছোট্টবেলা থেকে দেখে আসা বকুল গাছটা। তুলি খুব সুন্দর একটা ছবি এঁকেছে, কিন্তু রং করার সময় তার রঙের বাক্স খুলে সে স্তম্ভিত হয়ে যায়। তার সবচেয়ে দরকারি সবুজ রংটাই নেই। ঘড়িতে দেখাচ্ছে আর মাত্র ২০ মিনিট বাকি। তুলির চোখে জল চলে আসে। তুলিকে কাঁদতে দেখে আকাশ তুলিকে জিজ্ঞাসা করে যে তার কি হয়েছে। কি রে, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আমার সবুজ কালারটাই মনে হচ্ছে বাড়িতে রয়ে গেছে রে আকাশ। আমার আর রং কমপ্লিট হবে না, আমি আর ফার্স্ট হতে পারবো না রে। ও, এই ব্যাপার। এই নে, আমার সবুজ রংটা নিয়ে না। না, বেশি সময় নেই আর। আমি তোর রংটা নিয়ে রং করলে তোর আঁকা কমপ্লিট হবে না রে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আকাশ এক মুহূর্ত না ভেবে নিজের নতুন সবুজ পেন্সিলটা মাঝখান থেকে ২ টুকরো করে ফেলল। হাসি মুখে একটা টুকরো তুলির দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নে তুলি, জলদি কর, গাছটাকে সবুজ রঙে ভরিয়ে দে। একই করলি তোর নতুন রং? ও, কিছু না, সব ঠিক আছে। তুই শুরু কর, বেশি টাইম নেই কিন্তু। দিদিমণি পুরো ব্যাপারটাই দূর থেকে দেখল, কিন্তু কিছু বললেন না। আকাশ এসে দিদিমণি ঘোষণা করলেন যে তুলি প্রথম হয়েছে। দিদিমণি ক্লাসের সামনে দাঁড়িয়ে তুলির গলায় মেডেল পরিয়ে দিচ্ছেন আর দিলেন একটা বড় চকলেট বক্স। তুলি খুশি, কিন্তু তার চোখ আকাশের দিকে। দিদিমণি হাতে আরো একটা বড় চকলেট বক্স। তিনি আকাশের দিকে তাকিয়ে হাসছেন। আকাশের টেবিলে সেই ভাঙা পেন্সিলটা এখনো রাখা। আকাশ খুশিতে হাত তালি দিচ্ছে। মেডেল যদি তুলির হয়, তবে একটা চকলেট বক্স আকাশের প্রাপ্য। ও আজ দেখিয়েছে নিজের সেরা জিনিস ভাগ করে নেওয়ার ম্যাজিক। আমাদের সবার আকাশের থেকে শেয়ার করা শেখা উচিত।
এই বলে দিদিমণি আকাশের হাতে একটা বড় চকলেট বক্স তুলে দিলেন। বিকেল গড়িয়ে সন্ধে নামছে। স্কুল ছুটির পর দুজনে বাড়ি ফেরার আগে আবার বকুল গাছের নিচে বসে কথা বলছে। তোর মন খারাপ করছে না আকাশ? আমার জন্যে তোর নতুন রংটা ভেঙে গেল। সরি রে। আমার একটুও মন খারাপ করছে না রে, বরং ভালো লাগছে তুই ফার্স্ট হলি, আর তাতে আমি তোকে একটু হেল্প করতে পারলাম। আর এই চকলেটের বাক্স তো আছেই, কি বলিস? বকুল গাছটা হঠাৎ কোনো হাওয়া ছাড়াই গাছের সব পাতা ঝিরঝির করে কেঁপে উঠল। আকাশ ও তুলির ওপর আকাশ থেকে হাজার হাজার বকুল ফুল টুপটুপ করে ঝরে পড়ছে। চারপাশটা যেন একটা স্বপ্নের মতো মায়াবী দেখাচ্ছে। দুই বন্ধু পরম বিস্ময়ে হাত বাড়িয়ে ফুল দেখছে। আকাশের পকেটে একটা ভারী অনুভূতি হয়। সে পকেট থেকে তার ভাঙা সবুজ পেন্সিলটা বের করে দেখা যায় পেন্সিলটা অলৌকিকভাবে জোড়া লেগে গেছে এবং তার কাঠের গায়ে নিখুঁত বকুল ফুল পাতা খোদাই করা। পেন্সিল থেকে হালকা আলো ও সুবাস বেরোচ্ছে। পাতা নড়াচড়া শব্দে একটা মৃদু ফিসফিসানি কণ্ঠস্বর। যে নিজের আনন্দের চেয়ে বন্ধুর ভালো আগে চায়, প্রকৃতি তার শূন্য হাত কখনো খালি রাখে না। সন্ধ্যের আবছা আলোয় তুলির গলায় জল জল করছে মেডেল, আর আকাশের হাতে সেই সুবাসিত জাদুকরি পেন্সিল। দুই বন্ধু রূপকথার মতো অনুভূতি নিয়ে হাসি মুখে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। পেছনে বুড়ো বকুল গাছটা অন্ধকারের মাঝেও এক মায়াবী আলোয় মৃদু হাসছে।